সুবহানাল্লাহ, অনেক সুন্দর। ন্যাচারাল জিনিস খুব বেশি সুন্দর হয়। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফৌজিয়ানাসরিন। কেমন আছেন আপনারা সবাই? আমরা আবার বের হয়ে গিয়েছি। এসে একটা ঘুম দিছিলাম খাওয়ার পরে জম্পেশ। এখন বিকালবেলা ভাবলাম দিনটা নষ্ট হয়ে যেতেছে, এখন বিকাল হয়ে গেছে, একটু বের হই। এখন সমুদ্রের সামনে একটু হাঁটাহাঁটি করব আর আপনাদের সাথে পক পক করবো। তো এই তো আমরা জাস্ট হাঁটতেছি, ভালো লাগতেছে এমনি এমনি। সুন্দর একটা চারকোলের গন্ধ আসতেছে, কেউ গ্রিল করতেছে। নাইস। ওখানে যাবা? ওখানে সবাই যাইতেছে। দাও দাও দাও। রাসেল ওদের চিপস দিতেছে, কি সুন্দর আইসা সবগুলো একসাথে জমা হয়েছে। আরো কাছে আনো, বাবুর কাছে আনো, বাবুর কাছে আনো, আমার বাবাটার কাছে আনো। ই বেবি, রাসেলের কবুতরের প্রতি আগে থেকে অনেক ইয়া ছিল, কাজ আগে পালতো, সো জানে কি করতে হয়। আজকের ভিডিওটা কবুতর প্রেমীদের জন্য, যাদের কবুতর অনেক ভাল লাগে তাদের জন্য আজকের ভিডিওটা আমার। ওরা অনেক হাংরি ছিল। আরো দাও, আরো দাও। বাবাইটার হাতে দিবা, দেখে আসে কিনা। ও মজা পাইতেছো, ভয় পায় না। ওর হাতে একটু দাও, দেখি কবুতর গুলো আসে কিনা। থ্যাংক ইউ। জিবিল শিখা গেছে ওদের কেমনে দিতে হইব। মাশাআল্লাহ ছিটায় দেয়, দেখছো? জিবরিলের হাতে দাও তো, দেখি ওদের খাওয়ায় নাকি তোমার মতো। এই যে এখন দিব। বলে স্কেয়ার্ড, গাদা পোলা আমার। Oh, that's cute. এই কই তোর ওলা? তুই বাপের জন্য কবুতর খাওয়াইছস? কি সুন্দর করে খাওয়াইতেছে, আবার ছিটায় ছিটায় দেয়। Okay, no more, no more. It's done. পাখিগুলো চলে গেলে চলে যাবো আমরা। বাবু এনজয় করতেছে। আবার কালকে এসে খাওয়ায়ও। হ্যাঁ, কালকে ভালো ফুড নিয়ে আসবা, এগুলো তো ফ্যাট। নাইস, এগুলো নাইস। তোমার মানিক ডাকলো?
আচ্ছা চলো, থ্যাংক ইউ, ইউ ফিড দেম গুড, থ্যাংক ইউ সো মাচ, লেটস গো। এই পাতলা পাতলা লম্বা লম্বা নৌকা দেখছো? তো আমরা ওদিকে আর যাই নাই, ওই রাস্তাটায় ভাবছিলাম যাবো, বাট ভালো লাগে না, অনেক মানুষ, একলা একলা জিপ রেলে নিয়ে এখানে বসছি। লুক এট দ্য ভিউ, মানে গাছ দিয়ে পুরো উপরের ছাউনিটা সম্পূর্ণ কিন্তু গাছের শিকড়, সানের জন্য বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর। জাস্ট বসার জন্য একটা সিটিং এরিয়া করছে আর কি, দেখতেই ভালো লাগতেছে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। ন্যাচারাল জিনিস খুব বেশি সুন্দর হয়। লুক এট দ্য ভিউ, ক্যামেরায় দেখো কালারটা কেমন আসছে। তো এই তো আমরা এখন বসে বসে সানসেট দেখি। আজকে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে, হোপফুলি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ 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 লাইক, শেয়ার অ্যান্ড ফলো অ্যান্ড সাবস্ক্রাইব মাই পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।